viewers. This is Night from Time Television. Every week we talk about a very common disease of public interest in this talk show. Today we'll talk about the Zika virus. Why? That is making a little noise nowadays. Zika virus is a group of flavivirus virus transmitted by the daytime Aedes mosquitoes causing Zika fever. Often causes no to mild symptoms, but in pregnancy it might cause birth defect of the baby. Bad news is there is no vaccination against it yet. There is a possible link between Zika fever and microcephaly in newborn babies by mother to child transmission, or Guillain-Barré syndrome in case of adult. Another news is they found the mosquito in Capitol Hill neighborhood too. That's a big deal. On February 5, 2016, United States CDC updated its healthcare providers' guideline for pregnant women or women of reproductive age. The new recommendation includes offering serological testing to pregnant women without Zika fever symptoms who have returned from areas with ongoing Zika virus transmission in last 2 to 12 weeks. Let's talk about this new virus, what is freaking people out. Our guest here is today Dr. Khandakar Masood-ur-Rahman, attending physician, anesthesia and pain medicine at Queen's Hospital, specialist physician on interventional pain management at South Shore Neurology, anesthesiologist at Flushing Hospital Center, Queens, chairman at Quick Solve Urgent Care Center at Jamaica Boulevard, Junction Boulevard. Thank you so much, Dr. Masood-ur-Rahman, once again. I know that you came here before many, many times, and this time also in this critical time where everybody is talking about this virus, and you are here to help us. Thank you so much. Thank you for asking. Aajke apnar kach theke amra Zika virus somporke janbo. Ashole eta mone hoy keu ekhono amra thik moto jani na. Thank you too for inviting me. Much of the headlines have included most of the good informations already. I don't know what I will speak. I have already said much of it. That's the headlines. Like, you're going to describe what is this. I just, like, you know, I'm presenting the news, but you will make the news. What is Zika virus? Zika virus is a virus which is kind of related to dengue, yellow fever, Japanese encephalitis, chikungunya virus, right? Like that. So the symptoms and other things are just like that. They come from the family of flaviviridae, and the genus is flavivirus. Je kono flavivirus er moton ero envelop thake char pashe. Mane apni bolte chaichen to interrupt kori je je mosquito ta ekta bohon korche eta apni yellow fever in Japanese encephalitis eigulo shobi eki mosquito diye transmit hoy, right? No, not that. Zika virus er nam keno aslo eta pore bolchi. I'm sure you know that, but viral family apni jodi pathologically jan tahole pore virus er je family, it comes from that family and genus which is more linked with or in the same family. সেগুলো হচ্ছে ডেঙ্গু, ইয়েলো ফিভার, এটসেট্রা। অতএব এদের যে সিমটমগুলি অলমোস্ট সিমিলার হবার কথা। এন্ড দি ভাইরাস অলসো হ্যাজ সার্টেন কোয়ালিটিস হুইচ আর অফ দি সেম স্ট্রাকচার, লাইক সিমিলারিটি থাকবে, যেমন ধরেন এনভেলপ থাকে অন দিস ভাইরাস, ভিতরে একটা কন্ডেন্স কোর থাকে। ইউ ক্যান সি দি পিকচার ওভার দেয়ার, দ্য ভাইরাস লুকস লাইক দ্যাট অন আ প্যাথোলজিক্যাল স্লাইড। সো দিস ইজ দ্যাট কাইন্ড অফ ভাইরাস। Why it is so important nowadays? Why it is suddenly become so important? Recently, it has been declared to be the international emergency. এবং এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে. United Nations has already marked it to be an international importance, almost as important as Ebola virus. Right. অত এবং প্রচুর পয়সা খরচ করা হচ্ছে on Zika virus. এটা কি একই ধরনের ভয়াবহ? নিশ্চয়ই আপনি বলবেন, তারপরে বলছি যে why it is so important. Yeah, the important is as I am telling you that this virus is dangerous since it can cause mild symptoms to microcephaly, which is dangerous. আপনার গেতেও ছিল, and Guillain-Barré syndrome এর সাথেও অনেকগুলি দেখা গেছে যে it has caused it. But microcephaly is kind of the number is alarming. Microcephaly মানেটা কি, আমি আবার একটু বলবেন? Microcephaly হচ্ছে যখন বাচ্চা হয় তার মাথার যে সার্কামফারেন্স ওইটা 31.5 to 32 সেন্টিমিটার এর কম যদি হয়
তাহলে দ্যাট ইজ বাই ডেফিনেশন উইল বি লাইক মাইক্রোকেফালি বা ছোট, আচ্ছা যে মাথাটা ছোট হয় বাচ্চার, সাধারণ যে মাথাটা যত বড় হওয়া উচিত তার তুলনায় ছোট, দ্যাট ইজ মাইক্রোকেফালি। এতে এতে কি অসুবিধা হয়? যদি ডিভাস্টারিং কনসিকোয়েন্স হতে পারে, সেটা হচ্ছে যে মাইক্রোকেফালি কতটুকু, দেয়ার আর ডিফারেন্ট টাইপস, আইল শো ইউ সাম অফ দ্য পিকচার্স দেয়ার, অ্যাট লিস্ট ওয়ান অর টু পিকচার্স আর দেয়ার। যদি খুব বেশি অ্যাডভান্স হয় তাহলে কোনো ফাংশনাল লাইফই থাকে না তার, দি পেশেন্ট উইল হ্যাভ নো কগনিশন, নাথিং, কিছুই বুঝতে পারবে না, এবং সো দ্যাট উইল বি এ প্রিটি বার্ডেন টু দি হোল সোসাইটি নাম্বার ওয়ান। সার্ভাইভ করে কি? অনেক সময় ওটাও নির্ভর করে, ওটা নির্ভর করে, দে আর পিপল যারা সার্ভাইভ করে অ্যাডাল্টহুডে চলে গেছে বিকজ ইট ওয়াজ মাইল্ড মাইক্রোকেফালি। যদি খুব বেশি হয়ে যায় ব্রেনের পরিমাণ, যদি খুব কম হয়ে যায়, সেক্ষেত্রে তার সার্ভাইভাল নির্ভর করে হাউ মাচ হি হ্যাজ, তারপরে দ্যাটস রাইট। আর দেয়ার আর পিপল যারা একটু সামান্য মেন্টালি রিটার্ডেড থাকতে পারে, বাট দে উইল ডিপেন্ড করে স্টেজের উপরে, মানে কি পরিমাণ তার উপরে আর কি। খুব কম যদি হয় মাইক্রোকেফালির ইয়ে, যদি খুব কম হয় প্রকোপ, যদি কম হয় তাহলে পরে দি পার্সন উইল বি গ্রোয়িং আপ। দেয়ার আর পিপল হু আর সিঙ্গিং, I mean, as singers, not singing in the street, singing as singers, but microcephaly as it. Okay. There are it's people like, you know, that. It has stages and it has variation, like, you know, depending on the, how much microcephaly. দর্শকটা বলছি যে একটু একটু বিস্তারিত বলছি এই জন্য যে এই এই যে ভাইরাসটা, এটার জন্য যে এফেক্টটা হয় সেটা হচ্ছে মাইক্রোকেফালি, যেটা নবজাত শিশুর মধ্যে, সেটা হচ্ছে মাথা ছোট হয়ে যায়। তো এই ছোট মাথার মধ্যে যে ব্রেনটাও ছোট থাকে, তখন এটার উপর ডিপেন্ড করে যে এই শিশু কতটুকু কার্যকারিতা থাকবে তার ভবিষ্যতে, এই জন্য এটার কথা একটু বিস্তারিত বলা হচ্ছে। হ্যাঁ, এবং সেটার নাম্বার এখন অ্যালার্মিং হারে বেড়ে যাচ্ছে। আচ্ছা, এই বেড়ে যাওয়ার কারণে দি দি হোল ওয়ার্ল্ড সায়েন্টিস্ট অ্যান্ড যারা responsible, they have become very much alerted je ashole etar prokop ta khub kharap hobe manob shobhotar upore. Acha, so that's why it is proven, mane eta ki prove kora geche je eta zika virus er jonno microcephaly hoche pregnant, it has been linked to, some are confirmed, some are yet to be confirmed, right? Je kichu kichu ekdom zika virus er sathe confirmed paoa jacche, kichu kichu ekhono yet to be confirmed. Achha. But the number is pretty high, like 4000 in 3 months or so. Achha. That's a lot of course, lot of people having microcephaly. So that's that is the problem jar jonno it has been taken as that important, that seriously. Acha, eta ki amader jonno this is how does it happen and kothay jay, eta sadharon ekta byapar manusher jana thakle bhalo hoy. যে কোনো ইনফেক্টেড ব্যক্তির থেকে, আপনি যেটা বললেন এডিস ইজিপ্টি এক ধরনের মসকিউটো, ওরা অ্যাক্টিভ ইন ডে টাইম, দে আর নট ভেরি অ্যাক্টিভ অ্যাজ নাইট টাইম। এই ডে টাইম অ্যাক্টিভ, যেমন ধরেন হান্টার্সরা যখন জঙ্গলে যায়, দেয়ার আর লটস অফ ডে টাইম মসকিউটোস, নাইট টাইম মসকিউটোস আর ডিফারেন্ট প্যাটার্ন, ডিফারেন্ট টাইপ। এই এডিস ইজিপ্টি হ্যাজ ক্যারিড দি ভাইরাস, যদি বাইট করে ইট টেক্স দি ভাইরাস ইন, 10 দিনের সাইকেল, তারপরে গিয়ে ইট বাইটস এনিবডি, ইট উইল ইনফেক্ট, এবং এভাবে ইনফেকশনটা ছড়িয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে একজন অসুস্থ রোগীকে ওই মসকিটোটা বাইট করলো এবং সেই মসকিটোটা তার ভিতরে ক্যারি করলো 10 দিনের মধ্যে, সে যদি আরো কাউকে বাইট করে তাহলে সেটা অন্যদের মধ্যে সেটা ট্রান্সমিট করতে পারে। এক্স্যাক্টলি, তো এটা হচ্ছে মোটামুটি ট্রান্সমিশন সাইকেলটা আর কি, তারপরে আবার এটা চলতে থাকে, দ্যাট ইজ হোয়াট ইট ইজ। মসকিটো বাইট দেওয়ার পরে কতদিনের মধ্যে রোগ প্রকাশ পায়? Two to some weeks, two to six or seven weeks, এরকম বলে, but it is not yet very much established. হ্যাঁ, এখন ঠিক এটার কোনো হার্ড এন্ড ফাস্ট হয়ে যায়নি আর কি, it has not become confirmed, কোনো কিছু হয়ে যায়নি, that's what it is. তাহলে এভাবেই এটা ট্রান্সমিট হচ্ছে আপনি, হ্যাঁ, ইনফেক্টেড হিউম্যান থেকে মসকিউটো। আপনি আগে যেহেতু জিজ্ঞেস করেছেন আমি বলে দিই, এটা 1947 এ প্রথম ইউগান্ডাতে ফরেস্টের নাম হচ্ছে জিকা ফরেস্ট, জিকা মানে ওয়েল গ্রোন ট্রিজ, যেখানে উগান্ডাতে গাছগুলো খুব বড় বড়, ওই জন্য ওটার নাম জিকা। জিকা ফরেস্টে ইয়েলো ফিভার রিসার্চ ইনস্টিটিউটের একটা গ্রুপ অফ পিপল ওয়ার ডুইং এ রিসার্চ। আচ্ছা, তখন তারা তাদের একটা কেজির মধ্যে
একটা রেশাস মাঙ্কিকে ওখানে নিয়ে দে ওয়ার ডুইং দি রিসার্চ অ্যান্ড দ্যাট মাঙ্কি ইজ দি ফার্স্ট নোন ভিকটিম অফ অফ দিস ভাইরাস। এই এই ভাইরাসটা হিউম্যানদেরকে প্রথম ইয়ে করেন ইন 1952 উইচ ওয়াজ নট ওয়েল ডিসক্রাইবড। আচ্ছা, একই জায়গাতে করা হয়, ওখানেই করা হয়, ইন দি সেম প্লেস। তারপরে 54 এটা একেবারে ইট ওয়াজ ওয়েল রিপোর্টেড উইথ ডিপ ডিসক্রিপশন অ্যান্ড আদার্স, বাট ইট ইজ দেয়ার সিন্স 1947, ইট ইজ দেয়ার ইন আফ্রিকা, বাট নাও ইট ইজ লাইক ইউ নো ইট ইজ দেয়ার ইন সাউথ আমেরিকা, সো দিস ইজ সো ইম্পর্টেন্ট, উই আর নোয়িং ইট বিকজ উই নেভার নিউ অ্যাবাউট দিস ভাইরাস বিফোর আই গেস। ট্রান্সমিশনের ব্যাপারে আরেকটা জিনিস একটু বলতে চাই, সেটা হলো যে আমরা তো জানলাম যে মশার থেকে হয়, নাও ইট হ্যাজ বিন সেপারেটেড ফ্রম ইউরিন অ্যান্ড সিমেন, রাইট, which that means that it may go sexually sexual contact, which has already happened America tei ghoteche. Acha, first 2009 somebody went to one of the research doctors went to actually Senegal, right, Senegal e jaar pore okhane she research e he got infected. Achha. Came back here, had unprotected sex with wife, wife got the disease. Achha. Eta 2009 er kotha bolchen. 2009, that was the first. Tokhon shuni ni keno amra ei kotha ta. Mane eta tar modhe hocche besh piti mane 5 6 years er ekta history. Ha na tokhon eta hoyto oibhabe reporting ashe nai. The Zika was not that important yet. Spread koreni hoyto ba. Ar er prodromal ei je symptom gulo khub mild, jar jonno eta niye keu tokhon modhe symptom er moto. Ekdom simple jor, shamanno ektu jor. কারো হ্যাঁ একটু ব্যথা, কনজাংটিভাইটিস, এগুলি আমি আবার বলবো, বাট দিজ আর দি মেইন থিংস যার জন্য এত সামান্য হয়, যার জন্য এটাকে খুব গুরুত্ব দিয়ে দেখা হয়নি বলে মনে করছি আমি। তারপরে ইন এই বছরেই পাওয়া গেল সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথ পাঁচটা কেস পাওয়া গেছে এখন পর্যন্ত একটা তাহিতিতে, ওয়ান ইজ ইন পলিনেশিয়া তাহিতি, দ্যাট ইজ দি থার্ড কেস, সেকেন্ড কেস এখানে ইন টেক্সাস ডালাস, ডালাস কাউন্টিতে একটা পাওয়া গেছে সেক্সুয়ালি ট্রান্সমিটেড। আপনি এইভাবে এই রুটের কথা বলছেন, মানে এইভাবে ট্রান্সমিশনের কথা বলছেন নাকি টোটাল নাম্বারের কথা? না, আমি বলছি যে সেক্সুয়ালি কি যে ইট ক্যান গো। আচ্ছা, টু অফ দি আইরিশ পিপল হু ওয়্যার ইন দি ডালাস কাউন্টি, রাইট, দে ওয়েন্ট ব্যাক এন্ড দে হ্যাভ ট্রান্সমিটেড ইট সেক্সুয়ালি দেয়ার টু। ও মাই গড, too, so these are five cases known till today, maybe kalke aro beriye jabe, ajke it is developing so quickly, eto fast develop korche and lots of informations are pouring in that you cannot say that this is all we know. Exactly. No, all we know is very little, it's coming in continuously, we're going to get more information about the apnar ei khane jodi alochona korte amake ar 7 din pore ashte to I would have come with much more slides. We're lucky to get you there. We are going for the break, little break. Darshok amader shonge thakben, abar break theke phire eshe apnader shonge abar alochona korbo with Zika virus, Dr. Masood. Viewers, we are going back to the Zika virus again with Dr. Masood. We are hearing from Dr. Masoodur Rahman, who are describing us about the Zika virus and how it goes, how it transmits, all that. সো আপনি ভাইয়া বলতে চাচ্ছিলেন যে আপনি সেক্সুয়ালি এটা ট্রান্সমিট হয়, আর কি কিভাবে এটা ট্রান্সমিট হতে পারে? প্লাসেন্টা বাই প্লাসেন্টা, মাদার টু ফিটাস, আচ্ছা, যেটার জন্য মাইক্রোকেফালিটা হচ্ছে। আচ্ছা, এবং দেয়ার ইজ এ পিকচার অফ মাইক্রোকেফালি, মানে আপনি ছোট যে বাচ্চাটা মা থেকে বাচ্চা নবজাতক শিশুর মধ্যে এটা যেতে পারে, ওই বাচ্চাটা কিভাবে পেলো? ফ্রম দি মাদার, এক্স্যাক্টলি, থ্রু অর ভায়া দি প্লাসেন্টা। মা কি এটা প্রেগন্যান্সি, প্লাসেন্টাল ট্রান্সফার হতে পারে, এক্স্যাক্টলি, মা কি এটা প্রেগন্যান্সির সময় ইনফেক্টেড হতে হবে নাকি আগে ইনফেকশন? আগে ইনফেকশন হলে পরে ইট ডাজন্ট লাস্ট দ্যাট লং ডিউরিং প্রেগন্যান্সি, বলছেন যেটা এক সপ্তাহের মধ্যে থাকে না, ডিউরিং প্রেগন্যান্সি ইনফেক্টেড হলে পরে, আচ্ছা, তখন ইট ক্যান বি ট্রান্সমিটেড এন্ড এটা হচ্ছে একটা ছবি আর কি, এই ধরনের অনেক রকম, এটা একটা মোটামুটি মডারেটলি ডেভেলপড, মডারেট বলা চলে, এটাকে সিভিয়ার না, সিভিয়ার আরও খারাপ অবস্থা, আচ্ছা আচ্ছা, মাইক্রোকেফালি, হ্যাঁ হ্যাঁ, মাইক্রোকেফালি, আবার খুব সিম্পলটা না, সিম্পলটা এ থেকে একটু ভালো হবে। ছবিটা দেখে মনে হচ্ছে যে এটা কি আমাদের সাউথ এশিয়াতে কোনো জায়গায় নাকি এটা মানে আমাদের ওদিকে কি গেছে নাকি এটা সাউথ আমেরিকা এবং আফ্রিকার, আমাদের ওদিকে গেছে, কিন্তু মাইক্রোকেফালি ছবিটা ইট কুড বি ফ্রম ব্রাজিল, আচ্ছা আচ্ছা, আমি বলছি আমাদের ওদিকে গেছে ইন 1957 থেকে 82 পর্যন্ত ইট ওয়াজ
also going there. To Pakistan, India, Achha. Malaysia, Thailand, Vietnam. এই জায়গাগুলোতেও ছিল এখান থেকে 83 পরে ইট ওয়েন্ট টু মাইক্রোনেশিয়া অ্যান্ড দেন পলিনেশিয়া দি ফ্রেঞ্চ কমান্ডেড আইল্যান্ডস ওইখানে চলে যায় তারপরে বলা হচ্ছে যে ইন 2013 or 14 অল এর সময় ওয়ার্ল্ড কাপের সময় ইট ওয়াজ ব্রাজিলে চলে আসে দ্যাট ইট কেম টু ব্রাজিল অ্যান্ড দেন নাও আমেরিকাস মানে নর্থ অ্যান্ড সাউথ আমেরিকাকে যদি আমরা আমেরিকাস বলি তাহলে পরে অ্যান্ড সেন্ট্রাল আমেরিকাকে তাহলে পরে অ্যাটলিস্ট 20 কান্ট্রিজ আর নাও হ্যাভিং দিস ইনফেকশন ভেরি কুইকলি আগে যত ফাস্টভাবে এটা স্প্রেড করছিল নাও দি স্প্রেডিং ইজ মাচ ফাস্টার দ্যান দ্যাট এই দুই বছরের মধ্যে 2014 যে বিশ্বকাপ হলো দ্যাটস রাইট তারপর উইদিন দিস টু ইয়ার্স 20 কান্ট্রিজ অ্যান্ড মোর অ্যান্ড মোর কান্ট্রিজ আর গেটিং ইনফেক্টেড এটা এটা যখন দুই বছর ধরে এটা হচ্ছে তখন কিন্তু আমরা শুনতে পাইনি এখন শুনতে পাচ্ছি এর কারণটা কি যে আমেরিকাতে কি এখনই এফেক্টেড হচ্ছে নাকি এর আগে কখনো তো এফেক্টেড হয়নি এই বছরই হচ্ছে ভয়াবহতা আচ্ছা আমার মনে হয় যে এটা ডেঞ্জারটা মানুষ যখন অনুধাবন করে তারপরে প্রসেস আসে দে আন্ডারস্ট্যান্ড যে এটাকে থামানো যাবে কি না বা এটাকে থামানো যাচ্ছে না যখন দেখা গেছে এটা আসলেই ভয়ঙ্কর কিন্তু থামানো যাচ্ছে না আচ্ছা ভয়ঙ্কর অথচ থামানো যেত আচ্ছা তাহলে পরে দেয়ার হয়তো এত সরগোল নাও হতে পারতো অথবা এমন কি একটা কারণ যে যেহেতু বেবিটা বর্ন হতে যে সময় লাগছে তখন তখন বোঝা যাচ্ছে যে 9 মান্থের এটাও একটা বছরখানিক সময় যে দ্যাটস রাইট এটাও একটা ব্যাপার এই এই পিরিয়ডটার জন্য বোঝা যাচ্ছে না যে এর হাউ মাচ ডেঞ্জার ইট ক্যান ক্রিয়েট টু এভরি কান্ট্রি কারণ এখন পর্যন্ত মোস্ট অফ দি কেসেস আর ফাউন্ড ইন ব্রাজিল রাইট দ্যাট ডাজন্ট মিন দ্যাট আদার কান্ট্রিজ আর ইমিউন টু দিস থিংস আদার কান্ট্রিজ হবে না আমরা এখনো জানি না সাফিসিয়েন্ট ডেটা ইজ নট ইন ব্রাজিল এবং এবং নেবারিং কান্ট্রিজ গুলি মেইনলি ব্রাজিল হ্যাঁ নেবারিং কান্ট্রিজগুলোতে চলে এসেছে মাইক্রোকেফালি বাট নট অ্যাজ মাচ অ্যাজ নর্থ ব্রাজিল নর্থ ব্রাজিলে সবচেয়ে বেশি আসছে বেশি কিন্তু দেখা গেছে যে পোর্টোরিকোর জন্য অনেক টাকা বরাদ্দ করা হয়েছে ওবামা অ্যাডমিনিস্ট্রেশন বিকজ কেটি এই জন্য যেহেতু পোর্টোরিকানটা খুব বেশি আসা যাওয়া করছে বা এই জন্য কি এত বেশি অন্য দেশের প্রতি ফোকাস না করে পোর্টোরিকোর প্রতি আমেরিকার পরে পোর্টোরিকোর প্রতি বেশি ওয়েল পোর্টোরিকো ইজ ভেরি মাচ অ্যাটাচড টু ইউএসএ অ্যান্ড আসা যাওয়াটাও বেশি যদি ট্রান্সমিশনের ব্যাপার হয় তাহলে পরে মেইনল্যান্ড আমেরিকা ইজ ডেফিনেটলি ইন ইন রিস্ক ফ্রম পোর্টোরিকো মোর দ্যান ফ্রম ব্রাজিল ব্রাজিল আচ্ছা এই জন্যই হতে পারে আচ্ছা আপনি বললেন এর মধ্যে অনেকবার বলেছেন যে কি হতে পারে মাইক্রোকেফালি তা বাদে আমাদের সিমটমগুলি যদি একটু ডিটেলস বলতেন আমাদের দর্শকদের জন্য সিমটমস সিম্পল ফিভার র্যাশ জয়েন্ট পেইন কনজাংটিভাইটিস এগুলো হচ্ছে সামান্য যেগুলো সাধারণত হয় এবং বেশিরভাগ লোকেরই তাই হয় হয়ে শেষ হয়ে যায় বা যদি প্রেগন্যান্ট মা হয় কতদিন থাকে এই সিমটমগুলো আমি ইন্টারাপ্ট করছি 6-7 ডেজ মানে সাধারণ ভাইরাল ফিভারের একদম সাধারণ বোঝা যাবে না কখনো কখনো লিটল ইয়েলোইশ টিঞ্জ হতে পারে ইয়েলো ফিভারের মতো মনে হতে পারে আর কি তারপর এটার এটার বেশি যে সিমটম যে যেটা নিয়ে সবার মাথা ব্যথা আজকের সবার হেডেক সবার উৎকণ্ঠা সেটা হচ্ছে মূলত মাদার টু চাইল্ড যে মাইক্রোকেফালি ট্রান্সমিশনের কারণে যে মাইক্রোকেফালিগুলো হচ্ছে এটা একটা দ্যাটস এ কাইন্ড অফ এক্সট্রিম সিমটম আর এক্সট্রিম সাইন্স অর এক্সট্রিম এফেক্ট অফ দ্যাট আর একটা হচ্ছে আপনার গুলিয়ান বারি সিন্ড্রোম ইউ নো দ্যাট গুলিয়ান বারি সিন্ড্রোম ইজ কাইন্ড অফ নেচার থেকে উপর দিকে প্যারালাইসিসের মতো এটা কি অ্যাডাল্টে হচ্ছে হ্যাঁ এটা কোন কোন অ্যাডাল্টে হয়েছে সো দ্যাটস অ্যানাদার ইট ক্যান গো আপ টু দ্যাট এক্সটেন্ট আচ্ছা আচ্ছা ওই জন্য ওই এক্সটেন্টটাকে এরকম কেস কি পাওয়া গেছে যে গুলিয়ান বারি সিম্পটম নিয়ে আমাদের আমেরিকাতে নিশ্চয়ই পাওয়া যায়নি কিন্তু সাউথ আমেরিকাতে পাওয়া গেছে দ্যাটস রাইট গুলিয়ান বারিটা কি তাহলে একটু দর্শকদের একটু বলবেন তাহলে ওরা বুঝতে সহজ হতে কাইন্ড অফ ভাইরাল যে যেটা হয় যে অবশ্যই যেটা থাকে নিচের পায়ের থেকে উপর দিকে উঠতে থাকে স্পাইনাল কলামের মধ্যে এক ধরনের নার্ভগুলা অবশ্যই যেতে থাকে এবং তখন রেসপিরেটরি প্রবলেম হয় আলটিমেটলি উপর উঠতে উঠতে একটা পর্যায়ে যদি এখানে চলে আসে তো রেসপিরেটরি প্রবলেম হয়ে যাবে তখন শ্বাস নিতে পারবে না আচ্ছা এটা হচ্ছে এটা ডেভেলপ করতে পারে আলটিমেট কেসে কখনো কখনো লিংক হয়েছে এটা এখনো খুব যেমন মাইক্রোকেফালি যেমন মোটামুটি এস্টাবলিশ রাফলি ওরকম এস্টাবলিশ নয় বাট ইট ইজ বিং সেড দ্যাট দেয়ার আর কেসেস হুইচ হ্যাভ বিন লিঙ্কড টু গুলিয়ান বারি হয়ে গেছে গুলিয়ান বারি এর থেকেই হলো না অন্য কারণে হলো নোবডি নোজ বাট লুকস লাইক ইট মাইট টার্ন আউট টু আচ্ছা ইট ক্যান গো আপ টু দ্যাট রিসার্চ চলছে এটার জন্য দর্শক বুঝুন যে গুলিয়ান বারি হচ্ছে একটা সিন্ড্রোম যেটা কিনা
এটা অন্য কারণে হতে পারে, কিন্তু মানে মানে রিসার্চ যারা করছেন তারা দেখছেন যে এটার সাথে একটা লিঙ্ক থাকতে পারে জিকা ভাইরাসের সাথে। মাইক্রোকেফালি একটা বলেছে যে মাথা ছোট হয়ে যায় নিউবর্ন বেবিদের। একটা হচ্ছে গুলিয়ান বাড়ি একটা সিন্ড্রোম যেটা কিনা অ্যাডাল্টদের হতে পারে, সেটা হচ্ছে যে আপনি নিচের এক্সট্রিমিটি থেকে পা থেকে শুরু করে আস্তে আস্তে করে অবশ হয়ে যেতে থাকে, আস্তে আস্তে করে এটা উপরের দিকে উঠতে থাকে, এবং এক পর্যায়ে দেখা যায় যে যখন এটা শ্বাসকষ্টের মতো একটা সিভিয়ার কমপ্লিকেশনের মতো চলে যায় এবং যার জন্য খুব ইমিডিয়েট ব্যবস্থাপত্র নিতে হয়। এটা কি ট্রিটমেন্টটা কি সেই একইভাবে থাকে যে গুলিয়ান বাড়িতে যে ট্রিটমেন্ট যেভাবে ইমিউনোগ্লোবিন দিয়ে ট্রিটমেন্ট করা হয় সেভাবে থাকে নাকি? যদি গুলিয়ান বাড়ি হয়, আমার ঠিক গুলিয়ান বাড়ির ট্রিটমেন্ট সম্পর্কে খুব মানে একই ক্ষেত্রে ধারণা নেই, আই আন্ডারস্ট্যান্ড, বাট একইভাবে ইন্টারনাল মেডিসিনের ব্যাপার, আই ডোন্ট ট্রিট গুলিয়ান বাড়ি, বাট যদি গুলিয়ান বাড়িতে যে পৌঁছায় তাহলে নিশ্চয়ই ট্রিটমেন্ট শুড বি লাইক দ্যাট, আই থিঙ্ক, আই গেস। আর সিমটোম্যাটিক ট্রিটমেন্ট হলে তো সেম হবে, যেমন ধরেন যে কোনো ফিভারের জন্য যেই ট্রিটমেন্টগুলো এখানেও তাই, এক্সেপ্ট অ্যাসপিরিন অ্যান্ড এনসেইড অথবা নন স্টেরয়েড অ্যান্টাই ইনফ্লামেটরি ড্রাগস যেগুলি আছে, ব্রুফেন, আই মিন আইবুপ্রোফেন অথবা নেপ্রক্সেন, এই ধরনের ড্রাগগুলি ইউজ করা করতে মানা করছে, দ্যাটস রাইট, ইট কুড বি সামথিং, ইট উইল বি ভেরি ডিজাস্টারাস। ওই জন্য অ্যাস্টামিনোফেনই খেতে বলা হয় বা ট্যালানল যেটাকে বলা হয়। আচ্ছা, আমি একটা কথা মাঝখানে জিজ্ঞেস করি, আপনার সাথে আমি বলেছিলাম যে এটা বলছে মাইক্রোকেফালি, এই মাইক্রোকেফালি তো অনেক কারণে হতে পারে, অনেক ধরনের ভাইরাসের কারণে এটা হতে পারে। তখন দেখা গেল যে একটা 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 বেবি বর্ন হলো যে মাইক্রোকেফালি নিয়ে, তখন এসব ক্ষেত্রে মা কীভাবে জানবেন যে বা কীভাবে ডায়াগনোসিস হবে যে এই কারণে হয়েছিল কিংবা সিএমভি বা টক্সোপ্লাজমা বা অন্য কোনো ভাইরাসের কারণে? হিস্ট্রি, ফ্রম দ্য হিস্ট্রি অফ দ্য মাদার, প্রেগন্যান্সির আগে তার কী ছিল, তার কোনো সিমটম ছিল কি না থাকলে বা সে কোথায় গিয়েছিল, অল দ্য হিস্ট্রিজ উইল include some clues of that microcephaly. Travel history and all that. That's right. Travel history, charao, was there any drug addiction or anything like that, any kind of excessive drug use sometimes, abuse sometimes can cause it. Dr. Master, thank you so much for discussing the Zika virus symptom and all that with us, and to make the people understand, having the like at least some kind of idea about the Zika virus and its symptoms and everything. থ্যাংক ইউ সো মাচ। আপনি যদি আপনাদের দর্শকদের সম্পর্কে কিছু বলতে চান, আমরা আমাদের আজকের সময় সংক্ষেপণের জন্য আজকে এখানে শেষ করছি। আমার মনে হয় কি আমাদের আরও কিছু বলার আছে প্রিভেনশন এবং ট্রিটমেন্ট সম্পর্কে, আমরা নেক্সট এপিসোডে আমরা এটা আমরা বলার চেষ্টা করব। আপনি এই পর্যায়ে দর্শকদের সাথে এই পর্যায়ে যেটা বলা সেটা হলো যে জিকা ভাইরাস সম্পর্কে যেগুলো জানতে হবে, তার এক হচ্ছে এটা মশার দ্বারা, মশার কামড় থেকে আসে সাধারণত, ইনফেক্টেড হয় আর কেউ হলে পরেই ভয়ের বিরাট কোনো কারণ তেমন ইমিডিয়েটলি নেই, আনলেস ইউ আর এ প্রেগনেন্ট লেডি। সাধারণ জ্বর বা কনজাংটিভাইটিস যদি হয় তাহলে পরে প্লিজ টেক সিম্পল ট্যালেনল, ডু নট গো ফর অ্যাসপিরিন অর সামথিং লাইক দ্যাট উইদাউট ইউর ডক্টরস নোয়িং, তার কথা ছাড়া জেন না। আর তারপরে হচ্ছে যে কিছু প্রিভেনশন আছে, কোনো ভ্যাকসিন নাই, দ্যার ইজ নো ভ্যাকসিন অ্যাজ ইয়েট, কিছু প্রিভেনশন আছে সেটা হচ্ছে কিছু মশার রিপেলেন্ট, তারপরে ইউ শুড নট গো টু দি প্লেসেস ওয়ার ইট ইজ মোর অ্যাভেলেবল, লাইক ব্রাজিল ট্রাজিল এখন যদি আপনার ট্রাভেল করতে হয় শুড বি ভেরি মাচ কেয়ারফুল হ্যাভিং ইউজিং দিস রিপেলেন্ট অ্যান্ড এগুলো ইউজ করা। আর প্রেগনেন্ট হলে পরে ইউ মাস্ট বি ভেরি ভেরি মাচ কেয়ারফুল দ্যাট ইউ মাস্ট হ্যাভ ইউর সেরোলজিক্যাল টেস্ট অ্যান্ড আদার দ্যাট ইউ ডোন্ট ক্যারি দিস ভাইরাস। এই হচ্ছে মোটামুটিভাবে জিকা ভাইরাস সম্পর্কে ইয়ে। এটা জিকা ভাইরাস অনেকদিন ধরেই আছে, ছড়িয়ে পড়ছে এখন সারাটা পৃথিবীতে, অলমোস্ট অল দি কন্টিনেন্টস আর নাও ইনভলভড, অস্ট্রেলিয়াও ইনভলভড, সমস্ত কন্টিনেন্টগুলো এখন ইনভলভ হয়ে গেছে, বাট মোস্ট ইনভলভ ইজ ল্যাটিন আমেরিকা অ্যান্ড ইট ইজ কামিং, 20 কান্ট্রিজের বেশি হয়ে গেছে, ইট ইজ কামিং, সো উই শুড বি কেয়ারফুল। থ্যাংক ইউ সো মাচ ফর কামিং হিয়ার অ্যান্ড ডিসকাসিং জিকা ভাইরাস। দর্শক, আমাদের এখনকার এটা একটা খুব একটা হট টপিক, আমরা সবাই আমরা জানছি জিকা সম্পর্কে, বাট আমরা ক্লিয়ারলি এটা জানি না। আমাদের আজকের প্রয়াস ছিল আপনারা যাতে কিছুটা ধারণা করেন জিকা ভাইরাস সম্পর্কে। ডক্টর মাসুদ আমাদের সঙ্গে ছিল, উনি ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আমাদের নেক্সট এপিসোডে আমরা জিকা সম্পর্কে আরও কিছু বিস্তারিত ট্রিটমেন্ট এবং প্রিভেনশন সম্পর্কে যেটুকু আমাদের জানা গেছে এই পর্যন্ত আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গে থাকবে, ততক্ষণ